এবার ব্যাপারটা হচ্ছে চ্যালেঞ্জ আমাকে নেয়নি এরা। আর কাকে দেয়? আর কে দিবে? আমার ভিডিওতে লাস্টে আসবে নি। তো যাই হোক, এবার আমার আর ওর পালা। এ হচ্ছে নয়ন। যাই হোক, আমি আর নয়ন এখন একটা চ্যালেঞ্জ করবো। মাত্র 5টা আছে। কে আগে দিতে পারে? হ্যাঁ চলো, রেডি তো? চলো এবার রেডি, স্টার্ট। দেখো কোনদিন খেতে পায় নাই পাঁচু, শুধু গিলেই যাচ্ছে পাঁচু। আর এদিকে নন হেরে গেছে। Wait a minute. Who are you? নয়ন এরকম হাত দেওয়া খাই দিচ্ছে আমাকে ইচ্ছা করে। হজম করো, হজমটা হয়ে যাবে। ধ্যান তো পেছন নেই রে। আমি খালি গেলে আবার খালি যাবে। ও বাবা রে, ঘামবার করে জিততে হবে। এরপরে এরপরে আমার বন্ধুরা চ্যালেঞ্জ করলো সবাই। এবার চ্যালেঞ্জটা যদি আমাকে জিততে হয়, তার জন্য হজমটা করাচ্ছি। আমাকে জিততেই হবে। তোমাদের কি দুঃখের কথা বলবো, এত কষ্ট করে নিজে হজম করাচ্ছিলাম। মানে আমি খেয়ে নিয়েছিলাম 5টা ফুচকা, পেট ভর্তি হয়ে গেছে, তার জন্য হজম করাচ্ছিলাম। আর এরা আমাকে বাদেই বেশি রাখ ওঠে, আরো বেশি রাখ। এই ছলা দিচ্ছে কাঁচা জানা। আলু নেই খেলে সব চলবে। আলু খাইতে হবে। ওই তোর মোট ননের থালা একটা নন গেছে, আলু কমিলিটা কমিলি। এক সেকেন্ড, ওই আমার কথা শুন। সবটাই যেন জল ঢুকে, জল কমা। আচ্ছা ঠিক আছে। মোট প্রত্যেকটা যেন জল উঠে দাদা রেডি? দাঁড়াও, তোমার ওইরকম চালাও নি। হাত দেখো, তুমি সবাই হ্যাঁ ইন্ট্রো দিচ্ছি, দাঁড়াও। রেডি? তো হ্যালো আমার প্রিয় পরিবার, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম। তো ব্যাপার হচ্ছে আজকে আবার একটা চ্যালেঞ্জ হচ্ছে। সেটা হচ্ছে আমার বন্ধুদের মধ্যে এই সবগুলো বসে পড়েছে, ঠিক আছে? এবার ব্যাপারটা হচ্ছে চ্যালেঞ্জে আমাকে নেয়নি এরা আমাকে চ্যালেঞ্জে নেয়নি। মানে ব্যাপারটা হচ্ছে 149 টাকা একটা বেড ধরা হয়েছে। আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে 151। তারা ফোন পে করাবে, সব অনলাইন। যার ফোন পে নেই তাকে ক্যাশ দেওয়া হবে, ব্যাস। তো এবার ব্যাপারটা হচ্ছে এদের মধ্যে চ্যালেঞ্জ হবে। এবার আমাকে নেয়নি। একটু আগে ওর সঙ্গে যে আমি চ্যালেঞ্জ করেছিলাম, চ্যালেঞ্জ করার পর আমি নিজেই কত ব্যায়াম করে পেটটা কমালাম যাতে আমি খেতে পারি এদের সঙ্গে, সেটাই করতে পারিনি। তো এবার ওদের মধ্যে চ্যালেঞ্জ হবে। অনেকক্ষণ ধরে ঝগড়া হচ্ছে, কেউ ডিসাইড করতে পারছে না, কেউ বেশি নিয়ে নিয়েছে, কেউ কম নিয়ে নিয়েছে, এরকম করে। আর এবার দেখ এ আছে আমার যে ক্যামেরা করে, ও মানে অনুপ, তোর নাম কি? তুই এদিকে হয় একটু। আচ্ছা, এই যে সুব্রত, ওই থালা দেখি, থালা দেখি আগে। ঘামলা দেওয়া স্টার্ট। আচ্ছা, এটা ওর থালা, মানে নয়নের। এই যে নয়নের, এটা হচ্ছে ওর থালা। একটা যেন মেন ব্যাপারটা হচ্ছে ওইখান থেকেই প্রথম হচ্ছে
প্রত্যেকটা এ যেন ফাটা না থাকে, কেউ আগে থেকে ফাটানোর চেষ্টা করবি নি। আচ্ছা যেটা আস্তে আস্তে যেটা ফুটা ফুটা থাকবে সেটা ব্যাপার না, যেটা ফুটা থাকবে নি হাতে ফুটা করে আগে আলু ঢুকিয়া প্রত্যেকটা এতে যেন আলু থাকে, আর মানে আলুটা পুরাটা যেন শেষ হয়, জলটাও যেন পুরাটা শেষ হয়। ওই আমি কি বলছিলি এখন, কি করলি? এই ফুটা করে কি আলু ঢুকি কি মা বাবাকে অনেক সমস্যা হয়নি। প্রত্যেকটা এতে যেন আলু ঢুকে, আলুটা যেন পুরাটা শেষ হয়, আর জলটাও যেন পুরাটা শেষ হয়। এই এটা বেইমানি, আমার বেশি জ্বলছে। এটা বেইমানি। না না আরে জল শেষ করতে হবে না, জল শেষ জল করতে যেন হবে। প্রত্যেকটা ফুচকা যেন জল পড়ে, ঠিক আছে? প্রত্যেকটা জলে যেন ফুচকা, আর হ্যাঁ ফুচকা যেন বাড়িয়া না পড়ে, পুরা মুখে ঢুকায়া ফুচকাটা পুরা শেষ না অবধি একটা খাওয়া যাবে না। ওটা তাহলে কি চ্যালেঞ্জ? ওটা তাহলে কি চ্যালেঞ্জ? আচ্ছা তাহলে ঠিক আছে, চলো। আরে ভাই আমার এই পয়েন্ট আমি লক্ষ্য রাখছি, চিটিং বলছি না চিটিং করা যাবে না ভাই। না ভাই আমি চিনি করি। সুব্রত আচ্ছা এবার দাঁড়া, সবাই পুরস্কারটা জানো তো? এই সব- এটা হচ্ছে হ্যাঁ তো কেউ যদি ড্র হয়ে যায় একসঙ্গে তার জন্য আবার লাগবে 5টা দিয়া, কারণ আমারটা শেষ হয়েছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, আর যেটা- মোর চ্যালেঞ্জ তো মোট যেটা বলি পুরস্কার মনে আছে, লাস্টে উত্তেজনা করবি না, আমাকে ভিডিও করে দিলে বাজি দিবি। 151 টাকা। হ্যাঁ ওই তুই বলছিস আচ্ছা 150 টাকা করে না দিবি। না 51 টাকা আচ্ছা, করে এটা- ওই ভাই রেডি? হ্যাঁ লে দাঁড়া সবাই হাত তুলো, হাত তুলে হাত দৌড় দিতে গো। রেডি? রেডি 1 2 3 স্টার্ট। বাবারি কি দিদি আই কি এমনি কে রে? এই আরে কাকে দে? আরে কে দিবে আমার ভিডিওতে লাস্টে আসবে না। 150 টাকার জন্য কিভাবে লড়ছে দেখো। এ জিততে পারে, খুব চান্স। সব আলু শেষ হবে, সব জল শেষ হবে। বাবা কথা ভিডিও আছে, স্টার্ট কর। ফুচকা যেন একটু ফটা না পড়ি যায়, পুরা এ যেন পরিষ্কার থাকে। হাই কি রে? হাই আরে কে দিতে রে কে? আরে বাবারি নিয়ে মাপ করতে লেগে খুব ভয় লাগছে আমার। স্টার্ট অনুপ লে হবেন আচ্ছা এখন আলু শেষ হয়নি, সুব্রত ইয়েস ওই আমরা আলু মুখটা শেষ হয়নি, মুখটা শেষ করো। তোর মুখে তো জানি আমার কে দিচ্ছে ভাই কমপ্লিট। মুখে পান লাগিয়েছে। আর পান লাগে তো মোর। দাদা সুব্রত জিতছে কিন্তু। হ্যাঁ মোর আমি জিতে সিরিয়াসলি বেশ ডরক না না। ড্র ওই চলে তো আমি কিন্তু জিতছি, এটা কিন্তু চিটিং করে না ভাই। তোর কিন্তু মুখে রয়েছে অনেকটা, আমি কিন্তু ওই সুব্রত কি মা আলু দেখ, আলু তার হচ্ছে হাফ ওই আলু পড়ে থাকবে এই তো দেখো দেখ আমার আরে না ওই না সব চেক হবে দাদা এইরকম করে ওই দেখ ওই সুব্রত আর আমার আলু দেখ হিসাব দাদা, না না চ্যালেঞ্জ আমি কইছি জল সেট করতে হবে, জল এখন সেট করনি। হ্যাঁ? আমি কইছি জল সেট করতে। হ্যাঁ দেখ আমি কিন্তু আগে বাকি রাখছি। দাদা এর দুজনের মধ্যে কি করবি কর, এর দুজন ডিসাইড কর। আমাদের মধ্যে না ওর দুজনের মধ্যে কর। ওই আমি ওই দুজন try করো। না। ভিডিওটা স্লো মোশনে করে দেখ কে আগে বাকি রাখছে। না ওই রকম ভাবে যেভাবে স্টার্ট করতে আমি পাগলাইছি। ওই না দেখ আমি নিজে করি শুন, শুনে সব আমি একটা কথা বলি। কি করবি? ভিডিওটা স্লো মোশনে দেখ যে কে আগে ওই বাকি তাহলে রাখছে। আইসক্রিমের উপরে হয়ে যাও, যে আগে খাইবে সে হ্যাঁ? এবারে কই এইটা তোকে পুরো চিবিয়ে খেতে হবে। হ্যাঁ মানে সব লঙ্কা না সব লঙ্কা আরে ঢুকালে লঙ্কা দেখ, নেই। সব এ হয়ে আছে। লঙ্কা নেই। না এই টাকা ভাগ না, তোমাকে আবার মাসটা হবে, মাসটা হবে। ওই দেখ, তাহলে দাও আবার দাও এই টাকা মাসটা হবে। দাঁড়া এটা খা। কিটা এই না আমি কিন্তু আগে বাকি রাখছি ভাই। দিবি আমি কিন্তু আগে বাকি রাখছি ভাই। অমিতকে যত লঙ্কা ছিল আমি সবাই 10 টাকা আমি জিতলে তুই 10 টাকা দেখ জল সবার বেশি হবে, কারণ জলটা সবাই খেতে পারবে না। জলটা থাক, আলুটা সেট করতে হবে। তাহলে অমিত তো ওই জন্য অমিত আলুটা আলু থাক, আমি কিন্তু আলু ওই আলু তোমাকে জলটা সমান থাকবে এবার, তোমাকে বাকি যেহেতু ওই জল সমান থাকবে। আমি একটা কথা বলছি। আর একটা কথা লঙ্কের মধ্যে পুরো সব ফিনিশ করতে হবে। তোমাদের মধ্যে সব finish করতে হবে এবার। ওই না জল লাগবে না জল খাওয়া যাবে না গে একদম না, সমান দেবো সমান জল দিবে। সব জল সে ওখানে ফেলাও। পাতা সাইজ কর আবার তোনকে যেভাবে শুরু হয়েছে আমি পাগলা হয়ে যাবো। আমার টাকা খাই যাবে কি? টাইটানিয়াম আর্মি হ্যাঁ টাইটানিয়াম আরে আর্মি আরে পাতা হোগা আরে টাইটানিয়াম আর্মি আমি তো শুন, যদি এইটা ড্র হয়, হ্যাঁ যদি এইটা ড্র হয় তাহলে হাফ হবে, তোমাকে টাকা হাফ যাবে। হ্যাঁ
যদি এটা draw হয়, আমি খেলেই নি মানে আমার ঝাল লাগছে স্যার এই না, না। আমি পাওয়াটা ওটাই বলি যে ব্যাপারটা হচ্ছে একটা বড় হচ্ছে বড় খাওয়ার মাছ পর খাবে সবাই ওই একটা টাকা এটা হচ্ছে খাওয়ার এটা হচ্ছে খাওয়ার পর 50 ভাগ করে দিই আমরা কি খাবো আর একটা हमने দিবি। जीतवा डाल के या तो वही ওই, जीतवा দেখ, ওই আমাকে দিবি আমি দেই দিতে আমি বাঁচি চ্যালেঞ্জ করছো না না তুমি চ্যালেঞ্জ পুরো ব্যাপার ওই, আমি- পুরো ব্যাপারটা হচ্ছে ফেঁসে গেছি আমি আর ওটা এমন ভাবে ফেঁসেছি কি বলবো আরে না আজকে আসতে ভাই আজকে কথা ছিল এদেরকে খাওয়ানো সেই খাওয়ানোর চ্যালেঞ্জ হয়ে আরো আমার 150 টাকা বাদ যাচ্ছে সেটা বড় কথা নয় 150 না আরো বেশি আরো বলছি সেটা বড় কথা না সেটার থেকে আরো বড় কথা হচ্ছে আমাকে কেউ চ্যালেঞ্জে নাই আমি এত কষ্ট করেছি আর এ আবার আমাকে ঝালটা শুধু লাগিয়ে দিয়েছে পুরো ঝাল ছিল পুরোটা আমার পুরো জ্বালছি ওই তো বলছি। দেখ, এদের এবার আবার এই হচ্ছে টাই হয়ে গেছে আবার হচ্ছে ছোটু হ্যাঁ তোকে বড় দিকে দাঁড়া। আবার ঝগড়া করবি আবার ঝগড়া তাকে কি জিতবা বলে তাকে জিতাই দি আরেকটা ছোট বলে দিই না না দিও ও না, হ্যাঁ, বলে দিতে হবে। আমার কিন্তু ওই তো দেখ, একটা- বড়। না, আমি তো নেই ওই দেখ ওই একটা ফাটা দে না, এমনি শুকলা পাই। ওই যে, ঝাল লাগছে। আমাদের নেই। একটা ঝাল দে। না না তোমার অত চাল। এবারে আলুয় যত লঙ্কা ছিল সব বেছন গিয়ে তবে মজা আসবে ওই, এই তুই কি এখানে ভাজা কি- দেখ এগুলা কিন্তু ভাইরাল উঠুট ভাই তোর কাছে না যে জিতবে তাকে 10 টাকা দিতে হয় তোর কি ওই কিটা নিয়ে নে আমার 20 টাকা দিয়ে তুমি দিদি মজা কে তো পাইনি মজা ও, পাই ওই টক জল আলু ভাতে দে, টক জল আলু ভাতে দে। দে, এই আলু তো ভাতে আচ্ছা আলু হলো ভাতে যেটা আর আলু ভাতে না, আলু মোলা। আচ্ছা এবারে যত লঙ্কা ছিল ভালো করে বাছবি বেছে ও দুজনকে ভাগ করে দিবি লঙ্কাগুলো ভাইটা আমি এমনি টক জলটা তখন রাখিনি। আমি জল ফেলিনি তো। কন্টেস্ট দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা। আরে মাখি দে জলটা, জলে। না না ওই সমান দে সব সমান দে হ্যাঁ সমান দে ওনকে সব জল খাইতে হবে একদম কমপ্লিট টু কমপ্লিট দাঁড়া দেখি। ওই সুব্রত কম জল হয়েছে। এই তো ব্যাস ওই, ওই, আমার জল কম হয়েছে, তুই দেখ। ওই বাটি ভাই চুপ কর এই দেখ বেশি পাটি চিনি ই বাবা। লেভেল দেখ বেশি পাটি আরে আরে লেভেল দেখ আরে আস্তে ওই ভিতরে আইছো লেভেল দেখ আরে জলের লেভেল দেখ লিয়ার দেখ এই দেখ জলের লিয়ার দেখ। ওই, ওই, হবে নি পুরো। জল দে, বেশি বেশি জল জল। আরে ঠিক আছে জলের লেভেল দেখ তুই দাঁড়া, আলু ভাতেও মাপে মাপে দিবি। দেখি। সে আলু ভাতে মাপে মাপে দিতে পারি এই চলে যা তুই দেখ আচ্ছা, আমাকে একটু বেশি দিলেও সমস্যা নেই। ওই চলে যা তুই চলে যা এবার দাঁড়া ওই স্টার্ট করবি না এখন এবার তুমি এবার আমি মিডিয়া স্টার্ট করব আমি 2 3 দেখ থালা লিচি মানে আলু একটু একটু করে ওই চলে যাও আমি একটা কথা বলি হ্যাঁ। কারণ থালা আটকে যায় আলু জল পাইলে এটা তুই জানি আমার মেন কথা হচ্ছে থালা পরিষ্কার চাই থালা বাটি পরিষ্কার থালা বাটি আচ্ছা, ও না, ও না, ও দাঁড়া, আমি একটা কথা বলি। না, না, চুপ কর। জল জল সব একদম পরিষ্কার করে দিতে পরিষ্কার চাই এনকে থালাটা রেখে দিচ্ছি দাঁড়া, দেখে নে ঢেকুটা তুলে, দাঁড়া, ঢেকুটা তুলে। হ্যাঁ দেখে তুই হ্যাঁ বাস তোর আছে নাকি ঠিক আছে এটা সেকেন্ড রাউন্ডে তোনে যদি ড্র হও দুজনকে হাফ হাফ টাকা দেবো সুব্রত, শুন, একটা কথা বলছি, শুন। হ্যাঁ কর। কানে কান। মূল্যে নেই কানে কথা কান। হাত কান। পাওয়া এই, হবে নি, কেমন আছো? কেন? 10 টাকা দিতে হাফ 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 হাফ। আমার কে ব্যাপার? ওই দেখ তোর ওই এমনি তো- দেখ 10 টাকা দিবি ভাই 10 টাকা দিবি সুব্রত, দেখ, আমার দুজন, দেখ, আস্তে আস্তে খাবো। তুই জিতে জিতে এবার রেডি সুব্রত তোকে জিততে হবে সুগত আমার জিতবে আমি দুটো জানি। লাস্ট ম্যাচ আসছে মানে ওই দেখ সুগত ওই দেখ এবার সেকেন্ড রাউন্ডে দাও কে জিতবে মনে হয় কে জিতবে তুই না তুই আমি হারিও, কারণ আমার পেট এমন মনে হয় যা সুব্রত করা জিতবে। শুরু হয়েছে। তুই জিতে দাও সুব্রত জিতবে। সুব্রত লে হাত তুল রেডি দাও আমি ওই, হাত তুলে, হাত তুলে। ওই সুব্রত জিতলে হাত দিবি তো? না হাত তুলো সবাইকে 10 টাকা সবাইকে 10 টাকা দেখ হাত তুলো ভাই হাত তুলো না কিন্তু ভয় পাবে মজা হবে চারজন আমাকে কেউ দিবি তুই কিসের জন্য আসবি মাঝখানে আমি আচ্ছা, তুই আচ্ছা, দাদা আচ্ছা, ready কর। বাবা বাবা ইনকে ঝামেলা আছে মানে সুব্রত জিতবে, আমার পেট Ready, ready, ready? আমি খেতে পারি। 1 2 3 মামা গো দাদা গো ওরে বাবা সে আলু পুরা ভিজিয়ে দিচ্ছি 150 টাকার বাজি যদি এরকম দেখো 500 টাকা হলে এদের কেটে মেরে দেবে দিয়ে বাতাস চলে গেলেও মেরে দেবে এরা এখনো মেন হচ্ছে জল টল খেয়ে পরিষ্কার করে ঢেকুর তুলতে হবে জল এখন থালা জল আছে ঢেকুর তুল আলু আছে আলু আছে আস্তে আস্তে ঢেকুর তুলতে হবে
শিবাজি এর ভিতরে এ শিবাজি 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 তুই শিবাজি দেখ, দেখে দেখ, না, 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 না। দেখ, দেখ, আমি দিচ্ছি। না, ওটা কিছু না। আগে কিন্তু সত্যি কথা এটা কিন্তু অনেক আগে। জল কিন্তু রয়েছে ভাই ওই, আমি ভাই তোরা চলাছে দেখ আমার কতটা জল আছে ওই দেখ, আমি ও আরে ওটা ব্যাপার না, ও ও জিতছে জিতছে ও অনেক আগে ওই অনুযায়ী ও জিতছে জল দে জল দে তাকে জল দে আমার ঢেকুর উঠে বেড়ে আমি হারিয়ে গেলি আমার ঢেকুর উঠে বেড়ে আমি হারিয়ে গেলি না না বল আগে ওই দেখ দিয়া এমনি কি আমি থালা পরিষ্কার করে দিয়া আগে আমি সব কমপ্লিট। ও জল দিলে খুব কষ্ট হয় যখন আমাকে ক্যামেরাম্যান বাজিয়ে এরা খায় আইসক্রিমটা দে রে তোর আইসক্রিম ভালো লাগছে বিশাল আজকে জিতছো আমার জিতবা হ্যাঁ আছে ওই গাছটা বার করে দিই হ্যাঁ দাও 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 আমি পেটে নিয়ে পেটে লাগে ঠিক আছে না আমি কাটবো দাও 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 না কালকে কাজ না নাকি কালকে আবার দিবি না হ্যাঁ দাও দাও এটা তুই আমি দিলা যাচ্ছে উফ ফাইনালি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি চ্যালেঞ্জ তো কমপ্লিট হয়ে গেছে বাট সিরিয়াসলি বলতে গেলে এটা আমাদের ফার্স্ট টাইম ছিল তো তাই অনেকটা প্রবলেমও হচ্ছিলো সবার মধ্যে এই জিনিসগুলো করতে বাট বন্ধুবান্ধব থাকলে যেটা হয় আর কি তো খুব মজা করেছি এনজয় করেছি বাট তোমাদের কেমন লেগেছে আমি জানি না মানে এটা ফার্স্ট টাইম ছিল তো একটু ছোটোখাটো মানে বন্ধুরা থাকলে যেটা হয় আর কি একটা ওটা নিয়ে কথাবার্তা অনেক অনেক একটু বেশি কথা বলছিলাম আমরা তো যাই হোক তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো অবশ্যই এনজয় করো আর ভিডিওর মধ্যে যদি কিছু ভুলভাল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও অ্যারাউন্ড ফার্স্ট টাইম ছিল বন্ধুদের সঙ্গে এবার নেক্সট টাইম আরও অন্য কিছু চ্যালেঞ্জ করবো একটু নতুনভাবে ভাবতেছি সব বন্ধুবান্ধব মিলে তোমরা কোনো আইডিয়াও দিতে পারো আমাদের কমেন্টে আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি আর তোমাদের এই চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই জানিও আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দিও আর যারা এখন আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটাকে একটা লাইক করে দাও আর এরকম পাশে থাকো আর অবশ্যই কমেন্ট করে যেতে ভুলো না অবশ্যই বেশি বেশি কমেন্ট করো ভালো লাগবে তো চলো বাই বাই